পরমারাধ্য কবিবরেশু মাননীয় রবীন্দ্রনাথ ঠাকুর মহোদয়, ধরাছোঁয়ার অনেক ঊর্ধ্বে এখন আপনি। আমাদের জীবনের প্রাত্যহিকতায় কলকাতা কিংবা বোলপুরে, শান্তিনিকেতনে, ইংল্যান্ডে কিংবা মংপুতে কোথাও আর আপনার মানবিক চলাফেরার চিহ্নটুকুও নেই। যে মানচিত্রকে আপনি ভারতবর্ষ বলে দেখেছিলেন, আপনার প্রস্থান পর্বের অনতিবিলম্বে সে মানচিত্র বদলে গেছে অনেকখানি। পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠার সিন্ধু এখন পরদেশ। সেখানে যেতে গেলে এখন পাসপোর্ট লাগে। মান্য কবিবর, সেই বদলে যাওয়া মানচিত্রের রক্তাক্ত পটভূমিতে দাঁড়িয়ে আমি একজন সামান্য মেয়ে। আমাদের মতো মেয়েদের জীবনে আপনি এক আশ্চর্য স্বপ্নময় দীপভূমি, যেখানে যাবার স্বপ্ন আমাদের উদ্দীপ্ত করে, আর যেখানে পৌঁছতে না পারার চিরকালীন গ্লানি আমাদের বিদীর্ণ করে, বিদ্ধ করে। যখন আমি অঘোর ঘুমে, যখন মধ্যরাত, তখন যাকে স্বপ্নে দেখি তিনি রবীন্দ্রনাথ। যখন আমার দুঃখ কষ্টে ভিতরে অশ্রুপাত, তখন যিনি দুঃখ ভোলান তিনি রবীন্দ্রনাথ। যখন আমি হারিয়ে যাই, কেউ ধরে না হাত, তখন যিনি পৌঁছে দেন তিনি রবীন্দ্রনাথ। আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি মোর স্থান। বিস্ময়ে তাই জাগে আমার গান, অসীম কালের যে হিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে। নারীতে মোর রক্ত ধারায় লেগেছে তার টান, বিস্ময়ে তাই জাগে আমার গান। ঘাসে ঘাসে পা ফেলেছি, বনের পথে যেতে ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে। ছড়িয়ে আছে আনন্দেরই দান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান, আকাশ ভরা। সেদিন ছিল শ্রাবণের এক অবিরাম বৃষ্টির রাত। আমাদের ভাঙা ঘরের চাল ফুটো হয়ে ঝরছিল স্রোতধারা। আকাশে সেদিন ঘন দুর্যোগ। মাত্র 7 দিনের জ্বরে আমার বিধ্বস্ত মা তখন শেষ পথের যাত্রী। জ্বরে পড়ে যাওয়া মায়ের গায়ে বাবা তখন হাত রেখেছেন একটু শান্তির স্পর্শ দিতে। চোখে জল। মা বললেন, ছেলেমেয়েরা রইল। বলতে বলতে মার চোখ বন্ধ হয়ে এলো। বাজ পড়ল কাছে কোথাও, তীব্র আলোর ঝলক তুলে ঘরের প্রদীপ গেল নিভে। তারপর অন্ধকার। প্রবল বর্ষণে ভেসে যাচ্ছে সবুজ গ্রাম, হু হু করে বইছে ছোড়ো মাতাল হাওয়া। তখন সেই শ্মশান লগ্নে বাবা কাঁদছেন আর মৃদুস্বরে আবৃত্তি করছেন, শেষ স্পর্শ নিয়ে যাব যবে ধরণীর, বলে যাব তোমার ধুলির তিলক পড়েছি ভালে। দেখেছি নিত্যের জ্যোতি দুর্যোগের মায়ার আড়ালে, সত্যের আনন্দ রূপ এ ধুলিতে নিয়েছে মূরতি। এই জেনে ধুলায় রাখিনু প্রণতি। স্বাধীন ভারতবর্ষের মাটিতে অন্যরকম হাওয়া বাতাসে বড় হতে হতে আমার দুরন্ত দামাল দাদা জীবনযুদ্ধে নিজেকে জড়িয়ে নিয়েছিল অল্প বয়স থেকেই। দাদা আমার নির্ভীক কণ্ঠে গাইতো গান, আপনারই গান। সারাদিন হাড় ভাঙা পরিশ্রমের পর ঘরে ফিরে দাদা এক একদিন শোনাতে চাইতো আপনার কবিতা। দৃপ্ত হিরণ্ময় কণ্ঠে সে আবৃত্তি করত, হে সুন্দরী বসুন্ধরে তোমা পানে চেয়ে কতবার প্রাণ মোর উঠে আছে গে। খিদিরপুরের এক কারখানায় দাদার সামান্য চাকরি। শিক্ষিত এক স্বাধীন ভারতীয় যুবক
কাজ না পেয়ে দুমুঠো ভাতের আশায় হাতুড়ি পেটাতো গনগনে বয়লারের সামনে দাঁড়িয়ে। ঘামে ভিজে যেত তার শরীর, তবু যখন সে মানি অর্ডার পাঠাতো, চিলতে একটুখানি জায়গাতেও সে লিখতো, বোন, গানটা ছাড়িস না। গান আমার হয়নি কবি, আসলে বেঁচে থাকাটাই হলো না ঠিকভাবে। এখনো ছাত্র পড়াই, টিম টিম করে জলে কেরোসিনের সান্ধ্য আলো, জীবন ছুটে চলেছে তার আধুনিক প্রগতির গাড়িতে চেপে। আমরা পড়ে রয়েছি বহুদূর পথের পাশে উপেক্ষায়। 25শে বৈশাখ আর 22শে শ্রাবণে শহরে শহরে কত গান, কত কবিতা, কত নৃত্যনাট্য। বড়লোকে সুসজ্জিত ড্রয়িং রুমের ছকছকে আলমারিতে আপনার অমূল্য রচনা সম্ভার। তবু কবি, কেন জানি না, বারবার মনে হয় ওই বৈভবের হাজারদুয়ারিতে আপনি নেই। আপনি আছেন এইখানে, এই মর্তমাটির একেবারে কাছে। সবুজে শ্যামলে ধুলোতে মাটিতে, এই শীর্ণ স্রোতা নদীর ঢেউয়ে, এই ভাঙা ঘরের দরিদ্র সকালে, এই ঝোপঝাড়ের জোনাকি ভরা অনাড়ম্বর সন্ধ্যায়। 10 বছর কারখানা বন্ধ থাকার নিদারুণ যন্ত্রণায় দুমড়ে মুচড়ে ভেঙে গিয়েছিল আমার দাদার সব স্বপ্ন। ধীরে অথচ অনিবার্যভাবে দাদা এগিয়ে গিয়েছিল আত্মহননের পথে। কলকাতা থেকে যখন দাদার মৃত্যু সংবাদ এলো, ছুটে গিয়েছিলাম সেখানে। গঙ্গার তীরবর্তী শ্মশানে দাঁড়িয়ে হু হু করে কান্নায় ভেসে গিয়েছিল আমার বুক। একা, একেবারে একা মনে হয়েছিল নিজেকে সারা পৃথিবীতে। আর ঠিক আশ্চর্য গোধূলি লগ্নে প্রকৃতির সবটুকু মায়াকে সাক্ষী রেখে ওপারে দূরে বেজে উঠেছিল তোমার গান। ঘাসে ঘাসে পা ফেলেছি, অমনি আমার সমস্ত অন্ধকার, সমস্ত বেদনা, গ্লানি কোথাও যেন দূরে হারিয়ে যেতে লাগলো। জীবনের কি এক আশ্চর্য বিশ্বাস তখন এসে স্পর্শ করলো আমায়। হু হু করা সে সন্ধ্যায় মনে আছে কবি, বুকের গভীরতম অনুভব থেকে গেয়ে উঠেছিলাম, বারে কত মায় সুধা বারে চাই, বিনয় কালে কি বলো নাই। বারে কত মায় সুধা বারে চাই, বিনয় কালে কি বলো নাই। সে কি চলে গেল গো সিক্ত যুদ্ধের গন্ধ বেদনে। কবি, আজও তুমি আছো, প্রতিদিন আছো এই হতভাগ্য দেশের অগণিত মানুষের চিন্তায়, চেতনায়। আছো প্রতিদিনের দুঃখ সুখের ধস্ত দিনলিপিতে। 25শে বৈশাখ বা 22শে শ্রাবণের শহরে আড়ম্বরে নয়, তুমি বেঁচে আছো, বেঁচে থাকবে চিরদিন, চিরকাল। সাবানের ঠান্ডা গন্ধ, অবিরাম জল পড়ার শব্দ, আর স্নান করতে করতে আমার মায়ের খোলা গলায় নিজের মনে গেয়ে যাওয়া রবীন্দ্রসঙ্গীত। আমার কাছে রবীন্দ্রনাথ মানে এই সব। আমার কাছে রবীন্দ্রনাথ মানে 25শে বৈশাখের আনন্দ উৎসব নয়। আমার কাছে রবীন্দ্রনাথ মানে 22শে শ্রাবণের ব্যথা নয়। জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি কিংবা বোলপুরের বিশ্বভারতী, আমি কোথাও তাকে তেমন করে পাই না যেমন পাই আমার মায়ের খোলা গলার গানে। সন্ধ্যের অন্ধকার ঘনিয়ে আসা শেষ বিকেলে মা যখন অফিস থেকে ফিরে স্নান ঘরে শুদ্ধ হতে যায়, তখন। আমার মা কখনো গান শেখেনি। কেন শেখেনি? এমন গলা যার। মা বলেন, রবি ঠাকুরের গান তো তানের নয়, প্রাণের। আসলে তার মুখেই এমন কথা মানায়। বাড়ির পরিবেশ থেকে পাওয়া শিক্ষায় মাকে তৈরি করে দিয়েছিল, আর শেখার দরকার কি, এ কথা বলেন আমার বাবা। সেদিন হঠাৎ বিকেল হতে না হতেই অন্ধকার ঘনিয়ে এলো। আমাদের একরত্তি বাগানের কচি কচি গাছগুলো ভেজা বাতাসে উথাল পাতাল হতে থাকলো। আমার হঠাৎই মনে এলো, নিবিড় বেদনাতে পুলক লাগে গায়ে গানের এই কলিটি। হঠাৎ মনে হলো প্রচণ্ড ঝোড়ো বাতাসে গাছগুলো তো এখনই ছিঁড়ে ছুটে যাবে,
তবু ওরা দারুণ আনন্দে আছে। সেই প্রথম বুঝলাম কান্নার সঙ্গে ভালোবাসার নিকট একটা সম্বন্ধ আছে, গভীর দুঃখের সঙ্গে আনন্দের। আমি কতক্ষণ বন্ধ হয়ে জানালাটা ধরে দাঁড়িয়েছিলাম জানি না। চমক ফিরল যখন বুঝতে পারলাম আমার ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ ভীষণ কি একটা ব্যথা আমার গলার কাছটা চেপে ধরেছে। এরই মধ্যে ঝমঝম বৃষ্টি শুরু হয়ে গেল। আমার কষ্ট, আমার ভালো লাগা সব কিছুকে ছাপিয়ে বৃষ্টির ঝাপট আমার সারা শরীর ভিজিয়ে দিল। সবসবে ভেজা জামায় ঘরে ঢুকেই দেখি বাবা ফিরে এসেছেন কখন। বললেন, বৃষ্টিতে ভিজতে ভিজতে বর্ষার গান এলো না মনে। বাবাকে কি করে বোঝাই অভিসার শব্দের মানেটুকু আমি এখন জানি। আজই জেনেছি ভালোবাসার আঘাতে কেমন করে কাঁদা যায়। এই সব নিয়েই আমার রবীন্দ্রনাথকে আমি এইভাবেই মেঘলা আকাশে, বাদল বাতাসে, মায়ের স্নানের শব্দে, সাবানের গন্ধে, বিকেলের মরে যাওয়া আলো বাতাসে বারবার পেতে চাই। মেঘ চাপা পূর্ণিমা আর সারি সারি মুখ ঢাকা রুদ্ধমান আলোয় শহরের নিষ্প্রদীপ রাত, শ্রাবণ সমাচ্ছন্ন। আলো নিবল, রাত কাটল, পূর্ণিমা ছাড়ল, কিন্তু প্রভাতের কপালে আজ আর সূর্য উঠল না। এমনও দিনে, এমনই শ্রাবণ ঘন গহন মোহে বৃষ্টি পড়ছিল খুব। শ্রাবণের শহর গভীর রাতে স্নান করছিল। দরজায় করাঘাত। দরজা খুলে দেখলাম দীর্ঘদেহ, গোড়ালি পর্যন্ত বাউলের মতো আলখাল্লা এক ঝলমলে মানুষ, বুক পর্যন্ত তুলোর মতো সাদা দাড়ি। চেনা চেনা ঠেকল। বারান্দার আলোটা জ্বালালাম, অমনি লক্ষ লক্ষ ওয়াটের আলোর বন্যা। সামনে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ। যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে। বাদল ধোয়া বারান্দা থেকে সেই গান মিশে যেতে লাগলো ঝোড়ো হাওয়ায়। কানন ভূমি যখন কুজনহীন, সকল ঘরের যখন দুয়ার দেওয়া, একলা পথিক গোপন তার চরণ ফেলে নিশার মতো নীরবে পথ চলে। সহস্র নিরুপায়ের ভিড়ে দাঁড়িয়ে আমি ভিজছি। দূর হতে কানে আসছে বিপুল পরাজয়ের তুমুল জয়ধ্বনি। সহসা দেখা গেল মরণের কুসুম কেতন জয়রথ। দুপুরের রবি পড়িয়াছে ঢোলে, অস্ত পথের কোলে শ্রাবণের মেঘ ছুটে এলো দলে দলে, উদাস গগন তলে। বিশ্বের রবি, ভারতের কবি, শ্যাম বাংলার হৃদয়ের ছবি, তুমি চলে যাবে বলে। সব যে হয়ে গেল কালো, নিভে গেল দ্বীপের আলো। সব যে হয়ে গেল কালো, নিভে গেল দ্বীপের আলো। আকাশ পানে হাত বাড়ালে কাহারো তরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। বর্ষণ মুখরিত রাত্রে জনহীন পথে গান, মেঘ গর্জনের ভিতরে
শ্রাবণের অন্ধ আকাশে সে গান ছড়িয়ে যেতে লাগলো। কবি আস্তে আস্তে মিলিয়ে গেলেন শূন্যে, বৃষ্টি আর ঝড়ের শব্দকে ভেঙে চুরমার করে। চলে গেলে তুমি, রেখে গেলে হেথা অমর সিংহাসন। ধরণী তোমার উদয় অস্ত হবে না বিস্মরণ। অক্ষয় তব মধু ভাণ্ডার, শেষ নাই কভুতার। সকলে যুগের জনগণতরে মুক্ত তোমার দ্বার। ফিরে এসো দেব আমাদের মাঝে, ফিরে এসো বাংলায়। তোমারে হারায়ে আকুল জননী রয়েছে প্রতীক্ষায়। বিদায় বেলায় অশ্রু অর্ঘ দিয়ে যাও তুমি কবি। রাত্রি প্রভাতে বাংলার নভে উদীয় নবীন রবি। অন্ধকারে রইন পড়ে স্বপ্ন মানি, ঝড় যে তোমার জয় ধ্বজা তাই কে জানি। অন্ধকারে রইন পড়ে স্বপ্ন মানি, ঝড় যে তোমার জয় ধ্বজা তাই কি জানি। আমি ডুবে যাই তোমার এই গভীরে, মনে হয় আদিগন্ত ব্যক্ত হয়ে আছে অঘ্রাণের ধান। মনে হয় আকাশের স্তব্ধ নীলে ভেসে চলে চিরায়ত গান। মনে হয় অতলান্ত সমুদ্রের গুপ্ত ধন দিয়ে যায় টান। আমি ডুবে যাই তোমার এই গভীরে। বৃষ্টি ধারায় ধারায় শ্রাবণ এলো যখন, ঘন মেঘে আঁধার হলো বেলা। একলা তখন সকল কাজের শেষে হয়তো এলো অবকাশের লগ্ন। সাঙ্গ হলো কোলাহলের খেলা। তখনই মন মুখোমুখি মনের সঙ্গে একা, নিজের জন্য আপন করে গহন গোপন গভীর করে নিজের সঙ্গে দেখা। শ্রাবণ তখন বৃষ্টি ঝরায় অনুভবের ঘরে, সেই সুসময় গান হয়েছে তোমারই সুর ঝরে। যত আমার দুঃখ ব্যথা, যত বেদনা লুকিয়ে রাখা, অবিস্মরণ আনন্দ সুখ বিষাদ বিধুরতায়, তোমারই গান জাগায় সেসব গভীর একাত্মতায়। সকাল বেলা চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি কি। সকাল বেলা চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি কি। ঘর ভরা মোর শূন্য তারে বুকের পরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। পৃথিবীর কোলাহল সব ফুরিয়ে গেছে, সেই শেষ ঘুম এসেছে নক্ষত্রের ভিড়ে। এখনি তাদের আলো নিভে যাবে, পড়ে থাকবে অন্ধকার নিস্তব্ধ চরাচর। পড়ে থাকবে ভালোবাসার চিরকাল, সেই হিম অন্ধকারের শান্তির ভিতর। বিধাতার হাতের কাজ ফুরিয়ে যাবে, সেই শেষ ঘুম এসেছে নক্ষত্রের ভিড়ে, সেই শেষ ঘুম। তুমি নাই আমাদের পৃথিবীতে, আজ গড়ে উঠেছে তোমার সেই নূতন পৃথিবী। আমরা চেয়ে আছি কখনই সেখানে আসবে আকাশ থেকে দেবতার দল। নূতন পৃথিবীর নূতন মানুষের দল। তাদের আগমনী হে কবি
গেয়ে গেলে তোমার গানে গানে সুরে সুরে স্খলিত বাণী শত ললিত ছন্দে। আজ তুমি নাই, এ কথা আমরা ভুলে যাব। আবার তুমি আসবে সেই অপরূপ আবির্ভাবের আকাঙ্ক্ষায়। মিথ্যা কথা, তুমি নাই অবিশ্বাস্য, অসম্ভব, মূঢ় এ কল্পনা। প্রতারিত ইন্দ্রিয়ের অসম্পূর্ণ সীমাবদ্ধ মিথ্যা অনুভূতি। তুমি প্রাণ- আছো হে ভারত হৃদয় সম্রাট, আছো তুমি মৃত্যুঞ্জয়। প্রাণে প্রাণে গানে গানে ছন্দে ছন্দে শতবন্ধে স্পন্দিত হৃদয়ে আছো তুমি জড়াইয়া মরমের গ্রন্থিতে গ্রন্থিতে স্বর্গাদপি শ্রেষ্ঠ লোকে। আছো তুমি প্রাণবন্ত অমর অক্ষয়। হে কবি, আমাদের প্রাণের কবি, আমার রবীন্দ্রনাথ, আমার রবীন্দ্রনাথ, আমার রবীন্দ্রনাথ। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবা